মালিক এখন কাজে ব্যস্ত, এই সুযোগে মালিকের টাকাগুলো আত্মসাৎ করতে হবে। যাই কম্বল নিচে ঢুকি এবং টাকাগুলো আত্মসাৎ করার চেষ্টা করি। এই তো মালিক কিছুই বুঝতে পারছে না। এই তো টাকাগুলো নেই, টাকাগুলো এবার আত্মসাৎ করতে হবে। টাকাগুলো নিয়ে এখান থেকে গেরিনা পদ্ধতিতে এখান থেকে আমাকে পলাতে হবে। এখন আমি গেরিনা পদ্ধতি অবলম্বন করব। এই তো আমি যেতে পারছি এবং আমি সফল হব। এই তো পরে পেয়ে গিয়েছি, হ্যাঁ আমি সফল হয়েছি। আপনি যদি মহান আল্লাহকে ও কাবাগরকে ভালোবাসেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আল্লাহ লেখাটি লিখে যাবেন।